সুন্দরবন জঙ্গলে দুটি চিড়িয়া থাকতো। তারা দুই বোন ছিল। একটার নাম ছিল ময়না চিড়িয়া আর আরেকটার নাম ছিল পিহু চিড়িয়া। ময়না চিড়িয়া দেখতে খুব সুন্দরী ছিল, আর পিহু চিড়িয়া দেখতে খুব একটা ভালো ছিল না। গায়ের রংটাও কালো ছিল। সেই কারণে ওর মা মিনু চিড়িয়া ময়না চিড়িয়াকে বেশি ভালোবাসতো। একদিন মিনু চিড়িয়া তার বড় মেয়ে ময়নাকে বলল, চল তাড়াতাড়ি রেডি হয়ে নে, আজকে আমরা একটা বড় অনুষ্ঠানে যাব, আর ঘুরে আসার সময় তোমাকে নিয়ে শপিং মলে শপিং করব। তখনই পিহু চিড়িয়া তার মাকে বলল, মা, আমাকেও নিয়ে চলো তোমাদের সাথে। আমার কাছে তো শুধু 2 জোড়া ড্রেস আছে, আর ময়না দিদির কাছে তো 10 জোড়ার থেকেও বেশি ড্রেস আছে। না, আমি তোকে অনুষ্ঠান বাড়িতে কিছুতেই নিয়ে যেতে পারবো না। তোর চেহারাটা দেখেছিস একবার আয়নাতে? গায়ে তো বিচ্ছিরি গন্ধ বেরোয়। তোকে কি আমাদের সাথে যাওয়াটা মানায়? আর শপিং মলে আমার সাথে তোকে দেখলে আমাকে অনেক ঠাট্টা করবে সবাই। ময়না চিড়িয়া আর ওর মা ওখান থেকে চলে গেল। পিহু চিড়িয়া যখনই ঘর থেকে বাইরে যায় তখনই সবাই ওকে উল্টো পাল্টা বলে, কারণ পিহু চিড়িয়া দেখতে খারাপ ও কালো, তাই এই কারণে ওকে সবাই কালো পেতনি বলে। পিহু চিড়িয়া লোকের আজে বাজে কথা শুনে খুব দুঃখ পায়, কিন্তু কি করবে, কিছু করার নেই। সে চুপচাপ থাকে। ওই জঙ্গলে বান্টি নামে একটা কাক থাকতো। বান্টি পিহু চিড়িয়ার খুব ভালো বন্ধু। বান্টি কখনোই পিহু চিড়িয়াকে দুঃখ দেওয়ার মতো কোনো কথা বলে না, তাই পিহু চিড়িয়া মনে মনে বান্টিকে ভালোবেসে ফেলেছে। একদিন পিহু চিড়িয়া একা বসে বসে মনে মনে ভাবছে, আর কতদিন মনের কথাটা লুকিয়ে রাখবো, এবার বান্টিকে বলেই দেব। তারপর পিহু চিড়িয়া বান্টির কাছে গেল। তারপর পিহু চিড়িয়া বান্টিকে প্রপোজ করলো আর বলল, বান্টি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি জানি তুমিও আমাকে মনে মনে অনেক ভালোবাসো। তাহলে কি তুমি আমাকে বিয়ে করবে? তখন বান্টি বলল, কে বলল আমি তোমাকে ভালোবাসি? আমি তোমাকে ভালোবাসি না। আমরা তো শুধু ভালো বন্ধু, আর কিছু না। আমার একটা স্বপ্ন আছে, আমি বিয়ে করব একটা ছোট্ট রাজকুমারীকে। সে যেন খুব ফর্সা হয় আর সুন্দরী হয়। বান্টির কথা শুনে পিহু চিড়িয়ার মন ভেঙে গেল, আর পিহু চিড়িয়া সেখান থেকে চলে গেল আর একটা গাছের কাছে গিয়ে কাঁদতে লাগলো আর বলে, আমি যাকে আমার আপন মনে করি তারাই আমাকে কষ্ট দেয়, কারণ শুধু আমি কালো বলে। পিহু চিড়িয়ার কান্নার আওয়াজ শুনে গাছটা জেগে উঠল, কারণ গাছটি জাদুই ছিল। আর সেই জাদুই গাছটি পিহু চিড়িয়াকে বলল, কি হলো মা পিহু, তুমি কাঁদছো কেন? আর কি বলবো, আমি যাকে ভালোবাসতাম সে আমাকে ধোঁকা দিয়েছে, কারণ শুধু আমি কালো বলে। আর আমার মা, আমার দিদি কেউ আমাকে ভালোবাসে না। তখন ওই জাদুই গাছটা বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না, সব ঠিক হয়ে যাবে, কালোর মন ভালো হয়। এই বলে ওই জাদুই গাছটা পিহু চিড়িয়াকে একটা জাদুই ফগ পারফিউম দিল আর বলল, এটা লাগালেই তুমি ফর্সা এবং অনেক সুন্দরী হয়ে যাবে, আর তোমার শরীরের সুগন্ধিতে সবাই তোমার আশেপাশে ঘুরবে। যেমনই পিহু চিড়িয়া ওই জাদুই ফগ পারফিউমটা লাগালো, সাথে সাথেই সে ফর্সা এবং সুন্দরী হয়ে গেল। আর সমস্ত জঙ্গলের পাখিরা, জোনাকিরা তার আশেপাশে যেন ঘুরঘুর করতে লাগলো। কিছুক্ষণ পর সেখানে বান্টিও চলে এলো। বান্টি পিহু চিড়িয়াকে দেখে বলল, আরে বাহ পিহু, তোমাকে তো দেখতে খুব সুন্দর লাগছে। আমি যেমন ভেবেছিলাম তুমি তো তার থেকেও বেশি সুন্দরী হয়ে গেছো। তখন পিহু চিড়িয়া বলল, এটা তো জাদুই ফগ পারফিউমের কামাল। এই জাদুই ফগ পারফিউমটা যেমনই আমি লাগিয়েছি, সাথে সাথে আমি ফর্সা এবং সুন্দরী হয়ে গেলাম। তখন বান্টি বলল, পিহু, তুমি কি আমাকে বিয়ে করবে? হ্যাঁ, নিশ্চয়ই, আমি তোমাকে নিশ্চয়ই বিয়ে করব। কিছুদিন পরে ওদের দুজনের বিয়ে হয়ে গেল, আর তারা এখন খুব সুখে সংসার করছে। বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের গল্প। যদি আপনাদের এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন, আর এই রকম আরো গল্পের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।